সম্প্রতি মুক্তি পেয়েছে আলিয়া ভাট অভিনীত জিগরা। এই সিনেমাটি ভারতীয় সিনেমা প্রেমীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, কারণ এই সিনেমার বক্স অফিসের তথ্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। দিব্যা খোসলা কুমার, যিনি টি সিরিজের মালিক এবং প্রযোজক, তিনি দাবি করেছেন যে আলিয়া ভাট ছবির বক্স অফিস কালেকশন বাড়াতে নিজে টিকিট কিনে নকল পরিসংখ্যান তৈরি করেছেন। দিব্যার এমন অভিযোগের পরই রণবীর কাপুর এবং দিব্যার প্রযোজক স্বামী ভূষণ কুমারের সম্পর্কিত নতুন গুঞ্জন উঠে এসেছে বি টাউনে। মূলত দিব্যা আলিয়ার দ্বন্দ্বের কারণে অ্যানিমাল পার্কে রণবীর কাপুরের অভিনয় নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ঘটনার সূত্রপাত ঘটে দিব্যার একটি পোস্টকে ঘিরে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে দিব্যা জানান তিনি মাল্টিপ্লেক্সে জিগরা দেখতে গিয়েছিলেন, কিন্তু সেখানে প্রেক্ষাগৃহ ছিল সম্পূর্ণ ফাঁকা, অথচ ছবির প্রযোজকরা দাবি করেছিলেন হলগুলো দর্শকে পূর্ণ। দিব্যা আরও লেখেন, আলিয়া ভাট নিজে টিকিট কিনে বক্স অফিসের কালেকশন হাউসফুল দেখাচ্ছেন। সত্যিই আলিয়া ভাটের অনেক জিগরা আছে। দিব্যা খোসলা কুমারের এই অভিযোগের পর আলিয়া ভাট কোনো মন্তব্য না করলেও পরিচালক করণ জোহর তার ইনস্টাগ্রাম স্টোরির একটি পোস্টে লেখেন, নীরবতাই হলো সবচেয়ে বড় জবাব, যা তুমি দিতে পারবে বোকাদের। যদিও তিনি সরাসরি দিব্যার নাম উল্লেখ করেননি, তবে এই পোস্ট দেখে দিব্যাও চুপ থাকেননি। করণের বোকা মন্তব্যের পর দিব্যা আরও দুটো পোস্ট করেন। একটিতে দিব্যা লেখেন, সত্য সব সময়ই বোকাদের বিরক্ত করে, যারা এর বিরোধী। অন্যটিতে দিব্যা লেখেন, যখন আপনি নির্লজ্জভাবে অন্যের অধিকার চুরি করতে অভ্যস্ত হন, তখন আপনি সর্বদা নীরবতার আশ্রয় নেবেন। আপনার কোনো কণ্ঠস্বর থাকবে না, কোনো মেরুদণ্ড থাকবে না। দিব্যা আলিয়ার এইসব দ্বন্দ্বের পর নেটিজেনদের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে আলিয়া এবং দিব্যার মধ্যে চলমান বিতর্কের কারণে স্ত্রীর সম্মান বাঁচাতে রণবীর কাপুর অ্যানিমাল পার্ক ছবির প্রজেক্ট থেকে বেরিয়ে আসতে পারেন। তবে কিছু নেটিজেন মনে করছেন রণবীর একজন পেশাদার অভিনেতা এবং তিনি এমন কোনো সিদ্ধান্তই নেবেন না। এদিকে রণবীরের একটি নতুন ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে একটি নতুন লুকে দেখা যাচ্ছে। অনেকেই ধারণা করছেন এটি তার আসন্ন ধুম 4 বা অ্যানিমাল পার্ক ছবির লুক। সুমাইয়া স্নিগ্ধা, দৈনিক আওয়ার বাংলাদেশ।